সুখিতারা যারা বাস করে তোমার গৃহে প্রভু, তোমার আবাস গৃহগুলো কতই না মনোরম হে সেনাবাহিনীর প্রভু। প্রভুর প্রাঙ্গণের জন্য আমার প্রাণ ব্যাকুল আহা মূর্ছা তু, জীবনময় ঈশ্বরের জন্য আনন্দ চিৎকারে ফেটে পড়ে আমার হৃদয় আমার দেহ। ছবি পাখিও খুঁজে পাই বাসা, দোয়েলও পাই শাবকদের রেখে যাওয়ার নি, সেই তো তোমার বেদী হে সেনাবাহিনীর প্রভু। হে আমার রাজা হে আমার পরমেশ্বর, সুখী তারা যারা বাস করে তোমার গৃহে, তারা তোমার প্রশংসা নিত্যই করে থাকে। সুখী তারা তোমাতেই যাদের শক্তি, যাদের অন্তরে বিরাজিত তোমার যত পথ। গন্ধতর উপত্যকা পেরিয়ে যেতে যেতে তারা তা ঝর্ণায় পরিণত করে, প্রথম বৃষ্টিও তা ভূষিত করে আশিস ধারায়। প্রাকার প্রাকার তারা এগিয়ে চলে, যতক্ষণ না দেবতাদের দেবতা সিও নেই দর্শন দেন। হে প্রভু সেনাবাহিনীর পরমেশ্বর আমার প্রার্থনা শোনো, কান্দাও হে জাকবের পরমেশ্বর। হে পরমেশ্বর হে আমাদের ঢাল চেয়ে দেখো, দেখো তোমার অভিষিক্ত জনের মুখের দিকে। তোমার প্রাঙ্গণে জাপিত একদিন অন্যত্র জাপিত সহস্র দিনের চেয়ে শ্রেয়, দুর্জনের তাবুতে বাস করার চেয়ে আমি বরং দাঁড়াবো আমার পরমেশ্বরের গৃহের দুয়ার প্রান্তে। কারণ প্রভু পরমেশ্বর তিনি তো সূর্য তিনি ঢাল, প্রভু অনুগ্রহ দান করেন দান করেন গৌরব। যাদের আচরণ নিখু তাদের তিনি মঙ্গল থেকে বঞ্চিত করেন না। হে সেনাবাহিনীর প্রভু, সুখী সেই জন যে তোমাতেই ভরসা রাখে, পিতা ও পুত্র পবিত্র আত্মার গৌরব। যিনি আছেন যিনি ছিলেন যিনি আসছেন সর্বশক্তিমান ঈশ্বর আমি। সুখী তারা যারা বাস করে তোমার গৃহে প্রভু,